করছিলাম, হঠাৎ রামুর ফোন। আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি আমাদের ইনহাউস, বাইরে যারা যা খুশি করছে করুক। আমরা গান গাইব, কবিতা বলবো, নাচ গান করবো, ছড়া বলবো ইত্যাদি। তুই একটা গান করবি। আমি বললাম, দেখ গান আমি কখনোই করব না, করতে পারিও না, তাছাড়া কখনো কোনো সময়ে কোনো জায়গাতেই গান করব না। কেন কেন কেন? তা কেনটা সেদিন রামুকে বলা হয়নি, আজ কবি শঙ্খ ঘোষের ভাষায় কেনটা বলার চেষ্টা করছি। আগে বলবেন গাড়ে খোকা, পরে বলবেন মাফ করো, সামনে থেকে যা সরে যা, নামার পথটা সাফ করো, গাবো না তাই গান। আগে বলবেন গতর খাটো, পরে মারবেন লাঠি, আগে কথার ধুল ওড়াবেন, পরে দাঁত কপাটি, গাবো না আর গান। বেশ করেছি বেগ ধরেছি, বাঁচিয়ে রাখি যান, দূরের থেকে দেখি সবার দরদ ভরা কান। গাবো না আর গান ভাই, গাবো না আর গান। কলেজে আমার অভিন্ন হৃদয় বন্ধু সুব্রত আর আমি প্রত্যেকটা ক্লাসে, সেটা লর্ড মুখার্জির ক্লাস হোক বা ডাক্তার ব্রহ্মর ক্লাস হোক, আমরা একদম লাস্ট বেঞ্চে বসতাম। আজকে আমার ছেলে শ্রীর সামনে স্বীকার করতে লজ্জা নেই, আমি কবিতা লিখতাম বাংলায় বা ইংরেজিতে, সুব্রত এখানে আছে, সুব্রত সংশোধন করে দিত, অনেক আলাপ আলোচনা করত। সেই সুব্রত এবং আমার অন্য বন্ধুরা, অন্য বন্ধুদের জন্য একটা বেয়ারা অছড়া লিখেছি জাস্ট এই শুক্রবারই, তোমাদের ভালো লাগবে কিনা দেখো। ধীমে তালে ধীমে তালে, তালে গোলে ভাত ঘুমে, ছুটছে ঘোড়া ধূসর মাঠে, উঠছে ধুলো ঝরছে ঘাম, কত দূর আর কত দূর, যাত্রা শেষে শান্তিধাম, ডুবছে সূর্য উঠছে চাঁদ, অন্ধকারে ঘুঘুর ফাঁদ, কাটছে দিন রাত বয়ে যায়, দুনিয়া বদলায় দেশ এগিয়ে যায়, তবু সাধ্য কি আলো জ্বালার, তবু সাধ্য কি আলো জ্বালার, আধার বড় ঘন আত্মসুখ দুর্নিবার, তবু আজও ছুটছে ঘোড়া, হাট জিত ঝিড়ে পাগল পাড়া, দু চোখে কালো জলের ধারা, অনেক কাজ হয়নি সারা, উঠছে ধুলো বাঁধন হারা, রেসের বাজি অন্য ঘোড়া, তবু লড়াইয়ের মাঠ যায় না ছাড়া, হার না জিত বলবে কারা, তবু তবু লড়াইয়ের মাঠ যায় না ছাড়া, হার না জিত বলবে কারা। তাই তো ধীমে তালে ধীমে তালে, তালে ঘোলে ভাত ঘুমে, ছুটছে ঘোড়া ধূসর মাঠে, ছুটছে ঘোড়া বাঁচার টানে, ছুটছে ঘোড়া সুমুখ পানে, যাত্রা শেষের শান্তিধামে, যদি মুখ দুবড়ে পড়ে ঘোড়া ধূসর মাঠে ধুলোর মাঝে, স্বপ্ন যদি মিলিয়ে যায় বেগের ফাঁকে পথের বাঁকে, কিছু বকুল দিও ছড়িয়ে বন্ধুরা আমার, কিছু বকুল দিও ছড়িয়ে, শ্রান্ত বুকে দিথর টানে আবেশ বড়ে।